আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। এবং আজকে আমি যেই টেস্টনেটটা নিয়ে কথা বলবো এটার নাম হচ্ছে প্লাজা ফিনান্স একটা টেস্টনেট। এখান থেকে আপনারা পোটেনশিয়াল একটা রিওয়ার্ড আর্ন করতে পারবেন কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই। এবং সেটা কিভাবে করবেন, কি কি প্রসেস আপনাকে নিতে হবে, কি কি স্টেপ নিতে হবে, সেগুলো নিয়েই আজকের ভিডিও। তাই প্লিজ স্কিপ করবেন না এবং ভিডিওটা টানাটানি করবেন না। যেখান থেকে শুরু করতেছেন একদম দেখে দেখে তারপরে এন্ড লেভেলে যাবেন, ঠিক আছে? যাই হোক, তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন সমস্ত আপডেটগুলো আগে আগে পাওয়ার জন্য। আজকে আমরা এই টেস্টনেটটা শুরু থেকে শেষ পর্যন্ত করব। এবং আগে থেকে একটু বলে রাখি, এই টেস্টনেট করার জন্য আপনার মেইননেট যেই বেজ নেটওয়ার্ক এবং ইথেরিয়াম আরবিটাম নেটওয়ার্ক, সেখানে মিনিমাম $1 হোল্ড থাকা লাগবে। ওটা আপনার ওয়ালেট থেকে ওরা নিয়ে যাবে না, কিন্তু আপনি একটা বোট নাকি রিয়েল মানুষ সেটা জানার জন্য তারা এই স্টেপটা নিয়েছে। এবং অবশ্যই আপনার মেইন যে নেটওয়ার্ক আছে, মেইন নেট, সেটার মধ্যে এই পরিমাণ ডলার হোল্ড রাখতে হবে, ঠিক আছে? যাই হোক, বাকি যে স্টেপগুলো আছে সেগুলো আমরা ধাপে ধাপে শুরু করি। $1 সবার কাছেই থাকে আজকাল। এখান থেকে আমাদের প্রথম যেই কাজ সেটা হচ্ছে আমাদের বেস সেপোলিয়া নেটওয়ার্কের ইথেরিয়াম লাগবে। তো ইথেরিয়ামটা পাবেন কোথায়? ইথেরিয়াম ব্রিজ করতে হবে, সেই জন্য এই যে উপরে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটাকে আপনি কপি করবেন। কপি করার পরে আপনি চলে আসবেন আপনার কিউই ব্রাউজারের মধ্যে এবং এসে লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। তো লিঙ্ক পেস্ট করলে এই ইন্টারফেসটা আপনি পাবেন। এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইটের, উপরে একটা নিচে আরেকটা। যেইটা আপনার পছন্দ হয়, যেইটাতে আপনি মানে ফিল করেন, কমফোর্ট ফিল করেন, ওইটাতে গিয়ে ব্রিজ করে ফেলবেন। আমি এইটা দিয়ে করছি। এটা একদম ইজি ছিল, ফার্স্ট অ্যাটেম্পে হয়ে গেছে, বাট উপরেরটা একটু ঝামেলা করছিল। যাই হোক, তো এইটা থেকে আমি ব্রিজ করে নিচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন। উপরে আপনার ইথেরিয়ামটা বসাবেন সেপোলিয়া, আর নিচে ওরাই দিয়ে দিবে যে আপনি কতটুকু পাবেন। তারপরে এই কনফার্মের উপরে ক্লিক করবেন, 3বার কনফার্মেশন নেবে, তারপরে আপনার ব্রিজটা হয়ে যাবে, ঠিক আছে? যখন আপনার এই ব্রিজ করা শেষ হয়ে যাবে, দেন আপনি এই যে রেজিস্টার বাটনের উপরে একটা ক্লিক করবেন। সরি, এটা বাটন না, লিঙ্ক। তো এই রেজিস্টার লিঙ্কের উপরে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন, ঠিক আছে? ওয়েলকাম টু প্লাজা, এইটা আপনার সামনে আসবে। এবং এখান থেকে তো এই যে ইন্টারফেসটা আপনার কাছে আসবে, আসার পরে আপনি এখান থেকে কি করবেন, গেট বেজ ফসেট। তো এই গেট বেজ ফসেট এইখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করলে দেখবেন এই ইন্টারফেসটা আসছে, ঠিক আছে? তো এইটা আসলে আপনি কি করবেন, এই যে দেখেন এইটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করে ওয়ালেট থেকে কনফার্ম করবেন। তাহলে এদের যেই চেইনটা আছে না, এই চেইনটা আপনার মেটামাস্কের মধ্যে অ্যাড হয়ে যাবে। বাট বর্তমানে কোনো ফসেট নাই, দেখতে পাচ্ছেন ফসেট এমটি। এই জন্য আমরা মূলত ব্রিজটা করেছিলাম, আদারওয়াইজ আমাদের ব্রিজ করা লাগতো না, অটোমেটিক আমাদের কাছে কিছু পরিমাণ সেপোলিয়া টেস্টনেট চলে আসতো, ঠিক আছে? এরপরে আপনাকে যেই কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন গেট ফসেট তো আমরা পেলাম না, এখন আমরা ওয়ালেটটাকে কানেক্ট করে দিব। তো ওয়ালেট কানেক্ট করার জন্য কানেক্টের উপরে ক্লিক করবেন, তারপরে মেটামাস্ক। এরপরে হচ্ছে আপনার যেই পপ আপ আছে সেই পপ আপটাকে একটু খেয়াল করবেন যে গেল কিনা। হ্যাঁ, তো এইখান থেকে আপনি এটাকে কনফার্ম করে দেবেন, ঠিক আছে? তো আমি এটাকে কনফার্ম করে দিচ্ছি এবং দেখেন আমাদের যেই ব্রিজ করেছিলাম সেই অ্যামাউন্টটাও কিন্তু চলে আসছে। এবার আমাদের কি করতে হবে, টেস্টনেটের যে কাজগুলো আছে সেইগুলো কমপ্লিট করতে হবে। তো ওয়েবসাইট কই গেল, হারাই গেল, কারণ এই যে এবার দেখেন আমাদের ফার্স্ট স্টেপ শেষ, আমরা এক ওয়ালেট কানেক্ট করে ফেলেছি। এখন আমাদের দরকার গেট টেস্ট টোকেন, ঠিক আছে? তো এইটার জন্যই মূলত আপনাকে ইথেরিয়াম হোল্ড করতে হইতো, আদারওয়াইজ দরকার পড়তো না। এখন আমরা গেট টেস্ট টোকেনের উপর একটা ক্লিক করব এবং আমার ওয়ালেটটা চেক দিব, ওয়ালেটে কোনো পপ আপ আসছে কিনা। না, ওয়ালেটে কোনো পপ আপ ছাড়াই তারা আমাদেরকে টোকেন দিয়ে দিয়েছে, ঠিক আছে? একবারই নেওয়া যায়, যা বুঝলাম। এরপর স্টেপ 3, ইউজ অ্যাপ। তো এখন আমাদের এইটার যে টাস্ক আছে সেই টাস্কগুলো করতে হবে। এখন আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি যে এখান থেকে আপনারা কি কি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এইখানে প্রথমে বন্ড ইথেরিয়াম, এইটা আমরা হচ্ছে বাই করব। তারপর আমরা লেভারেজে ক্লিক করে লেভারেজ ইথেরিয়াম বাই করব এবং তারপর আমরা উইথড্র করব এই দুইটাকে, ঠিক আছে?
দেন এটা আমরা ডেইলি করতে থাকবো। এখন আসেন কিভাবে করবেন। তো এইখানে দেখেন এই যে সবার উপরে আছে টপ বন্ড টোকেন, এই যে বাই অপশনটা আছে এইটার উপরে একটা ক্লিক করবো, ঠিক আছে। বাইতে ক্লিক করলে দেখেন আমাদের WESD ব্যালেন্স দিছিল একটা এবং বন্ড ইথেরিয়াম হচ্ছে 0 এখন টোটাল 0। তো এইটাকে আমরা বাই করব, তো 0.1 আমি দিচ্ছি এবং দিয়ে এই যে বাই। এরপর আমরা ট্রানজাকশনটা কনফার্ম করার জন্য আমাদের ওয়ালেট থেকে আমরা কনফার্ম করে দিব অথরাইজডের যেই পপআপটা। আসলে মেটামাস্কের কিউইর এক্সটেনশনটা খুবই ডাউন, এক এক সময় এই সমস্যাটা আসে, এটা মানে মেনে নিতে হবে, কিছু করার নাই। ফোন থেকে কাজ করলে এই ঝামেলাগুলো হয়। আমার পিসিতে রেকর্ড হচ্ছিল না। তো যাই হোক, আমরা এইরকম একটা ইন্টারফেস পেয়েছি। এখান থেকে নেক্সট, তারপরে অ্যাপ্রুভ, ঠিক আছে। এই অ্যাপ্রুভগুলো বা টোকেন ট্রানজাকশনগুলোর যেই ইস্যুটা আসে তখন আপনি চেষ্টা করবেন একদম ম্যাক্স যেই লেভেলের ফি আছে ওইটা দিয়ে কাজটা কমপ্লিট করার জন্য, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাদের কি বলে ফসেটটা সরি এই যে ইথেরিয়াম বাই করার যেই ইয়েটা ছিল ওইটা আমরা কমপ্লিট করে ফেলেছি। এখানে পেন্ডিং আছে ট্রানজাকশন, আচ্ছা আরও একটা যাবে কনফার্মেশন। তো এটাকে আমরা কনফার্মের উপরে ক্লিক করে কনফার্ম করে দেব। এইখানে স্পিড আপ অপশন আসতে পারে, যদি আসে তাহলে স্পিড আপ করে দিবেন এখান থেকে, কারণ স্পিড আপ না করলে দেখা যায় স্পিড আপ আসার পরে যদি আপনি না করেন ওই ট্রানজাকশনগুলো ফেইল্ড চলে যায়, ঠিক আছে। এই দুইটা প্যারা দিচ্ছি। তো এবার দেখেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে আমাদের প্রথম যেই টাস্ক ছিল সেইটা কমপ্লিট। এবারে আমরা কি করব, লেভারেজের উপরে একটা ক্লিক করে দিব, নিচেই লেভারেজ ছিল, এখান থেকে লেভারেজ ইথেরিয়ামটাকেও আমরা বাই করে নিব। তো আমরা আবার কি করব, বাইতে ক্লিক করার পরে আমাদের আবার উপরে WST ইথেরিয়াম দিয়ে এটাকে বাই করতে হবে। আবার আমরা 0.1 এখানে ইউজ করব এবং এইটাকে আমরা বাই করে নিব। একই প্রসেস যেটা আপনি একটু আগে করলেন সেইটা আবার এখানে করবেন, ঠিক আছে। যেটা আসবে নেক্সট অ্যাপ্রুভ, অ্যান্ড এইটাকেও আবার একটা ট্রানজাকশন যেই কি বলে অ্যাপ্রুভাল আছে সেটা দিয়ে দিবেন। তো এই সব ক্ষেত্রে একটু সময় আপনাকে দিয়ে কাজগুলো করতে হবে যেন ফেল না হয় এবং ফিগুলো মাথায় রেখে তারপরে দিবেন, ঠিক আছে। তো সেকেন্ড কনফার্মেশন আমাদের কাছে চলে গিয়েছে, তো আমরা এটাকেও অ্যাপ্রুভ করে দেব। ফি আসতেছে না, এবার আসছে বাট মেবি ফেল চলছে কারণ ফি একদমই আসতেছিল না। আমি দেখলাম যে অনেকগুলো জিরো হয়ে গেছে। যাই হোক, তো এবার দেখেন আমাদের কিন্তু দুইটা টাস্ক এখান থেকে কমপ্লিট, ঠিক আছে। এই যে এইটা কমপ্লিট। এবার আমরা পোর্টফোলিওতে যাব এবং এগুলো উইথড্র করে ফেলবো, ঠিক আছে। তো এইখানে আমরা যেটা করব, এই যে পোর্টফোলিও দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই পোর্টফোলিওতে এখন আমরা ক্লিক করব। তো পোর্টফোলিওতে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসছে এবং দুইটায় দেখেন বাই মোর এবং ইথেরিয়ামে আছে গেট মোর। তো এইখান থেকে আমরা সিম্পলি উইথড্র এবং উইথড্র এই দুইটাতে ক্লিক করব, তাহলেই কিন্তু আমাদের টাস্ক মোটামুটি কমপ্লিট। তো কি করব, উইথড্রতে একটা ক্লিক করে দিব। এইখান থেকে 0.1 রেশিও ধরে আমরা উইথড্র করে ফেলি, 0.01 আসলে ধরে উইথড্র। যেহেতু এই টাস্কটা আমাদের প্রতিদিনই করতে হবে, ডেইলি বেসিসের কাজ, তাই একেবারে সব উইথড্র করে ফেলবেন না। প্রতিদিন একটু একটু সোয়াপ করবেন, একটু একটু উইথড্র করবেন, তাহলে আপনার ফিটার যেই মানে আমরা তো 0.6 করছি, তো টেস্টনেট শেষ হলে কতদিন কি লাগে সেইটারও একটা বিষয় থাকে। তাই একেবারে সব কিছু ঢেলে দিবেন না, তাহলে দেখা যাবে যে পরবর্তীতে টাস্ক করতে কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। তো এবার দেখেন এই যে স্পিড আপ করে দিলাম আবারও আমি। উইথড্র টাস্কটাও কিন্তু আমাদের মোটামুটি শেষ পর্যায়ে, এখান থেকে উইথড্র হয়ে গেছে। আবার আমরা পোর্টফোলিওতে যাই এবং গিয়ে আমরা প্রথম যেটা উইথড্র করেছিলাম বন্ড ইথেরিয়াম মনে হয়, এবার সেকেন্ডটা উইথড্র করবো। তো এখান থেকেও না, আমরা এইটাকে উইথড্র করছি, এইটাকে উইথড্র দিই। এখান থেকে 0.01 এখান থেকে আবার উইথড্র দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন সেম একই প্রসেস আমরা আবার রিপিট করব। এটা আসলে দেখানোর কিছু ছিল না, তারপরেও বারবার দেখাইলাম যেন আপনাদের ভুল না হয় বা আপনারা মিস না করেন।
তো এখান থেকে আমরা আবারও একই প্রসেস নিচ্ছি এবং একইভাবে আমাদের পেন্ডিং স্পিড আপ আসছে, আবার আমরা স্পিড আপ করে দিলাম। 10% ইন্টারেস্ট হয় এটাতে। মনে রাখবেন, আপনি যখনই কোনো ট্রানজাকশনের স্পিড আপ করেন সেটাতে ফিটা যা থাকে তার 10% এনকারেজ করে নিয়ে যায়, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আমাদের সমস্ত টাস্কগুলা কমপ্লিট হয়ে গেছে টেস্টনেটের। এবারে আপনি তাদের গিল্ডে জয়েন করতে পারেন, প্লাস এইখান থেকে ডিসকর্ডে জয়েন করতে পারেন। তো গিল্ডে জয়েন করার জন্য গিল্ডের যে লিঙ্ক আছে ওইটা পাবেন। এখানে আপনার সোশ্যাল মিডিয়া প্লাস যেই ওয়ালেট আছে সেটা কানেক্ট করে দিলে আপনি এখান থেকে গিল্ডের যেই টাস্কগুলো দেখতে পাচ্ছেন ওদের কী কী আছে, এখানে কিছু সোশ্যাল মিডিয়া পাবেন, পয়েন্ট মাল্টিপ্লায়ার, এটা একটা সিক্রেট গ্রুপ, এখানে জয়েন করবেন অবশ্যই। তারপর দেখতে পাচ্ছেন টুইটার ফলো, মানে ওদের টুইটারটা ফলো করতে হবে, এটাতেও কিন্তু আপনার পয়েন্ট মাল্টিপ্লাই হবে। তারপরে হচ্ছে এখানে কি ইমেল, মানে ইমেলটা কনফার্ম করতে হবে। এগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার এক্সট্রা পয়েন্ট অ্যাড হবে। বাট দেখেন এখানে মাত্র 895 জন জয়েন করছে। সো আপনি খুবই আর্লি আছেন, এই সুযোগগুলো মিস করবেন না। যেই প্রজেক্টগুলোতে খুব কম মানুষ জয়েন করে সেগুলোতে যখন আপনি জয়েন করবেন আপনার কিন্তু উইনিং চান্সটা অনেক বাড়বে। আর সব ভিডিওর মতন এটাতেও বলতে চাই যে তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে একটু অ্যাক্টিভ থাকবেন, এতে করে আপনার একে তো প্রজেক্ট সম্পর্কে ভালো একটা ধারণা হয়ে যাবে, তার পাশাপাশি আপনি কিন্তু এখান থেকে কমিউনিটি ম্যানেজারের যে জবগুলো আছে ওইগুলোও পেতে পারবেন, ঠিক আছে। কী করবেন, ডিসকর্ডে যাবেন, পাবলিক যেই রেসপন্সগুলো করতেছে, আমি ভুল দিছি কথা বলতে বলতে, তো পাবলিক যে রেসপন্সগুলো করবে, মানে কোশ্চেন করে অনেক সময় অনেকে, তো ওই কোশ্চেনগুলোর কী করবেন, অ্যান্সার করার চেষ্টা করবেন। যেহেতু আপনি আগে থেকেই প্রজেক্ট সম্বন্ধে আইডিয়া নিয়েই যাবেন বা আইডিয়া আপনার থাকবে, সেহেতু আপনি কী করতে পারবেন, ওদের অ্যান্সারগুলো ইজিলি করতে পারবেন। দেখেন আমি ভেরিফাইড হয়ে গেছি। এই যে এইখানে দেখেন এই জেনারেলে ঢুকবেন, অনেকেই কিন্তু এই যে ইয়ে করতেছে, এখানে লেখালেখি করতেছে, এইখানে আপনি কি করবেন, টেক্সট করবেন। এতে করে আপনার এইখানে যদি ডিসকর্ডের অ্যাক্টিভিটির উপরে কোনো রেওয়ার্ড দেয় সেইটাও পাবেন, প্লাস হচ্ছে এখান থেকে আপনি অনেক বেনিফিট পাবেন, সেটা পরে বুঝতে পারবেন। তো ডিসকর্ডে দেখলে আপনারা দেখতে পাবেন 5,000 মেম্বার মতন ওরা জয়েন করেছে, খুবই আর্লি আছে। আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো প্রজেক্টটাতে জয়েন করার জন্য, কেউ মিস করবেন না। এবং টাস্কগুলো খুবই সহজ, সবাই কিন্তু পারবেন মোটামুটি। আর যদি না পারেন ভিডিওটা আবার একটু ফলো করেন, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন ফর্ম ফিল করতে পারেন আপনারা চাইলে, মানে এগুলো একদম জাস্ট নতুন আছে, করে নেবেন এই আর কি। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আপনাকে ভিডিও শেষে আবারও রিকোয়েস্ট থাকলো চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নেবেন এবং টেলিগ্রামে জয়েন হতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।